ক্যাম্পিং, হাইকিং, ট্রাভেলের, সাইক্লিংয়ের জন্য যাবতীয় যত কিছু গ্যাজেট গিয়ার্স প্রয়োজন এই সবই পেয়ে যাবেন। সো 2024 সালে নতুন প্রাইস আপডেট নিয়ে আপনাদের নতুন একটা ভিডিওতে দেখাবো সব। আসসালামু আলাইকুম। ফোর সিজনসের নেচার হাইকের টেন্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অনেকেই প্রিমিয়াম টেন্ট যারা কালেকশন করেন, অনেকেই বলেন যে ভাই আমি তো টেন্ট কিনতে চাই, কোন ধরনের প্রাইস রেঞ্জে বেটার হয়। একটু প্রাইস রেঞ্জ যদি আপনারা বাড়িয়ে নিতে পারেন, এই টেন্টগুলো কিন্তু খুবই বেটার। এটা 2% এবং 3% আমাদের কাছে পেয়ে যাবেন। 2%-এর প্রাইস হচ্ছে 6,850 এবং 3%-এর প্রাইস হচ্ছে 7,650। আর যেহেতু এটা ইম্পোর্ট করা, সেহেতু প্রাইস একটু প্লাস মাইনাস হয়, মাঝে মাঝে বেড়ে যায় এই আর কি। তবে এটার ডিটেল খুবই ভালো, এটা লেয়ারিংও ভালো, ডাবল লেয়ারের টেন্ট এবং আপনারা সব সিজনে ইউজ করতে পারবেন। এর কালারগুলো খুবই চমৎকার। আর এর ছবি যদি দেখতে চান আমাদের পেজে ঘুরে আসলেই হবে, সেখানে ছবিগুলো দেওয়া আছে। ওদের কাছে স্কাই কালার, গ্রিন কালার এই টেন্টগুলো অ্যাভেলেবেল আছে। তারা আছেন, অনেকেই হয়তো ব্র্যান্ডটার নাম শুনেছেন বা অনেকে আজকে নতুন শুনছেন, বাট এই ব্র্যান্ডের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ওদের অনেকগুলো প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওজাকের একটি টেন্ট, এটা হচ্ছে 4%, এটার সাইজ হচ্ছে 7x7, 4 জন থাকার মতো। এই টেন্টটা আমরা রেগুলার প্রাইসে সেল করতাম 2700 টাকা। এটা এখন একটা অফার প্রাইস চলছে, অফার প্রাইসে এটা হচ্ছে 2200 টাকা, তবে রেগুলার দাম 2700। টেন্টের ভিতরে ভাই কি দিয়ে থাকবো, তাদের প্রশ্নের সলিউশন হিসেবে আমরা এবারে এই আইটেমটা নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা ইয়োগা ম্যাট বা স্লিপিং ম্যাটও বলতে পারেন। এটা আমরা বিক্রি করছি 850 টাকায়। কোয়ালিটি যদি দেখাই, বেশ প্রিমিয়াম একটি কোয়ালিটি। এটার কয়েকটা কালার আছে, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিলে আমরা জানিয়ে দিব এটার প্রাইস এবং ডিটেল। এয়ার ম্যাট্রেসটা ওটা আমাদের কাছে মাঝে মাঝে আসে স্টকে, ওইটা আসলে সবসময় পাওয়া যায় না, যখন আসে আমরা সেক্ষেত্রে তখন আমাদের পেজে জানিয়ে দিই। তো আমাদের পেজে একটু খেয়াল রাখলে বেটার হয়, ওখানে আমরা আপডেট দিয়ে দিই। স্লিপিং ব্যাগ অনেকেই খোঁজেন, স্টকে যেটা আছে এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এটার প্রাইসও ভ্যারি করে, আমাদের কয়েকটা কোয়ালিটি আছে, 1000, 1200, 1300 এরকম কোয়ালিটির হয়, কয়েকটা মডেল হয়। তো এখন আমাদের স্টকে এই মডেলটা আছে, 6 ফুট বাই 2.5 ফুট এটার সাইজে দেওয়া আছে। একজন স্বাভাবিক মানুষের উচ্চতার জন্য একেবারে পারফেক্ট একটা সাইজ। এই সাইডে যে অ্যাশ কালার দেওয়া আছে এবং এই সাইডে ব্লু কালার দেওয়া আছে, দুটো সাইডে আপনারা ইউজ করতে পারবেন। এবং শীতে তো এর ভেতরে ঢুকে যাবেন, গরমে আপনারা চাইলে এটা পুরোটা খুলে বেডের মতো ইউজ করতে পারবেন, এই যে বিছিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে 1000 টাকা। এটা হচ্ছে আমাদের ওয়ান অফ দ্য বেস্ট সেলিং ব্যাগ এখন পর্যন্ত। যাদের হচ্ছে বাজেট একটু স্বল্প কিন্তু ভালো ব্র্যান্ডের ব্যাগ চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই নেভোরাইনো ব্যাগগুলো। এটা হচ্ছে দুইটা সাইজ আমাদের কাছে স্টকে আছে, একটা হচ্ছে 45-50 আর একটা হচ্ছে 60-65। তো 45-50 আমাদের কাছে পেয়ে যাবেন 4800 টাকায়। এটা প্রাইস মাঝে মাঝে ভ্যারি করে, কম বেশ হয়। 60-65 যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 6800 টাকা। তো আমার হাতে যেটা আছে এটা আসলে 60-65 যে সাইজটা, একটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কালার এবং ডিটেলিং কিন্তু খুবই সুন্দর। এই কালারটা অনেকেই খুব পছন্দ করে, এটা আসলে একটু সি গ্রিন টাইপসের একটা কালার। এটা ন্যাচারালি খুবই ভাল লাগে। এর ভেতর যদি দেখাই, বিশাল স্পেস, যারা হচ্ছে খাবার দাবার সহ অনেক কিছু একসাথে ক্যারি করতে চান, আর টেন্ট, স্লিপিং ব্যাগ, হ্যামক সব কিছু এর মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। এবং এটার কিন্তু যদি আমি দেখাই যে এটার যে ওয়েট ডিস্ট্রিবিউশন সিস্টেমটা খুবই ভালো। মানে এটা আপনারা যদি পুরো ব্যাগও ভর্তি করে ফেলেন, এরপরে যদি এটা আপনারা কাঁধে নেন, ওয়েটটা খুব ভালোভাবে ডিস্ট্রিবিউট করবে। এবং এখানে কিন্তু এয়ার পাসিং কোয়ালিটি খুবই বেটার, পেছনে কিন্তু সহজে ঘামবে না এবং অনেকক্ষণ আপনারা ব্যাগটা ক্যারি করতে পারবেন। তো যাদের হচ্ছে বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির ব্যাগ দরকার, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই নেভোরাইনো ব্যাগগুলো। এটা আমাদের কাছে 3টা কালার আছে, এই সি গ্রিন কালারটা হবে, এই রেড কালারটা হবে, অনেকে আবার রেড পছন্দ করে, এবং আরেকটা হচ্ছে এই নেভি ব্লু কালারটা হবে, এই কালারটা। তো যাদের যে কালারটা পছন্দ, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে দিলে আমরা ডিটেল পাঠিয়ে দিতে পারবো। ব্যাগ এখানে আমাদের আরও অনেক ব্যাগই আছে, যদি দেখাই যে আমাদের ভার্সন 2 যে কম্প্যাক্ট ব্যাগটা আছে, এই কম্প্যাক্ট ব্যাগটা 650 টাকায়। এটা হচ্ছে 20 লিটার, এর মধ্যে অনেক কিছুই হয়ে যায়। অনেকে যারা ডে প্যাক খোঁজেন তাদের জন্য বেস্ট সলিউশন। এছাড়া আমাদের এই ডাফেল ব্যাগটি আছে, এটিও কম্প্যাক্ট করা যায়। এই ডাফেল ব্যাগটি 40 লিটারের, এই ব্যাগটি আমরা বিক্রি করছি 900 টাকায়। এই ডাফেল ব্যাগটিও আমাদের কাছে এখন স্টকে আছে। এছাড়াও বিভিন্ন ইম্পোর্টেড ব্যাগ আছে, মানে আমেরিকান টুরিস্টার ব্যাগগুলো আছে, এগুলো দুটো কোয়ালিটি আছে, 1100, 1350, 85 লিটার। যারা একটু বড় ধরনের ব্যাগ খোঁজেন তাদের জন্য এটার প্রাইস হচ্ছে 5000 টাকা। তো মোটামুটি আমাদের ছোট থেকে শুরু করে একেবারে বড় ব্যাগ সবগুলো কালেকশনই আছে, যাদের যে ধরনের প্রয়োজন আমাদের ইনবক্স করলে আমরা বলে দেব। অনেকেই এই ধরনের স্টুল খুঁজে থাকেন, এটা একটা 3 লেগ স্টুল, কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এটা কিন্তু হচ্ছে 100 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। এরকম কয়েক টাইপসের টুলসই আমাদের কাছে পাওয়া যায়, বড়, ছোট, মাঝারি, বিভিন্ন প্রাইস রেঞ্জে। যেমন এটার প্রাইস হচ্ছে 1150। এছাড়া একটু বড় সাইজের হচ্ছে 1600-1700 টাকায় আরও অনেকগুলো আমাদের কাছে আছে, চেয়ার বা স্টুল ক্যাম্পিং। আমাদের কাছে স্পোর্টস বোতল পাবেন এ ধরনের 700-800 টাকায়।
এগুলো প্রাইস একটু ভ্যারি করে, এক এক সময় প্রাইস একটু বাড়ে কমে। ক্যারাবিনার কম্পাস টাইপস আইটেম আছে আমাদের। এই আইটেমটি অনেকেই খুঁজে থাকেন বাইরে আসলে যারা ট্রেকিংয়ে যান রান্না বান্নার জন্য, যে একটা ভালো স্টোভ। তো এই স্টোভগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, এটার প্রাইস হচ্ছে 1550 টাকা। এই স্টোভটা কিন্তু আপনারা একটু কম্প্যাক্ট করতে পারবেন, কিন্তু এটার সাইজ বেশ ছোট হয়ে যায়, এবং এটা হচ্ছে এটার বক্স, এই বক্সের ভিতরে এটা হয়ে যায়, আপনারা ব্যাগের ভিতরে অনায়াসে এটি নিয়ে যেতে পারবেন। এটা আউটডোরের ক্ষেত্রে রান্না বান্না করার ক্ষেত্রে যে ছোট গ্যাস ক্যানগুলো কোথায় পাওয়া যায়, এই গ্যাস ক্যানগুলো আমাদের কাছে পাওয়া যায়। এগুলো প্রাইস ভ্যারি করে এক এক সময়, এখন 200 টাকা, এর আগে 180 টাকা ছিল অবশ্য, কিছুটা ভ্যারি করে। কয়েকটা কুকিং সেট পেয়ে যাবেন। এই WH300 মডেলের কুকিং সেটটা আমরা এখন বিক্রি করছি 3300 টাকা। এই কুকিং সেটটিতে আপনারা অনেকগুলো আইটেম পেয়ে যাবেন। ঢাকনাটা দেওয়া আছে, এই যে এটা হচ্ছে ধোয়ার জন্য, এই যে ছোট্ট একটি চামচ, তিনটা সেট আর কি। এখানে হচ্ছে এই যে একটু চামচ সেট দেওয়া আছে, তিনটি বাটি পেয়ে যাবেন ছোট ছোট। তারপর কুকিং পটগুলো আমি আপনাদের দেখাই, এই যে একটা কুকিং পট। এখানে আপনারা 2-3 জনের জন্য যে পরিমাণ প্রয়োজন হয় ওই পরিমাণ রান্নাবান্না করতে পারবেন। এখানে হচ্ছে এই যে বড় পটটা, এই যে এটা কিন্তু বেশ বড় সড়ো। হ্যাঁ, এখানে অনেকে যারা যেটা রান্না করেন, ভাত নুডলস যার যেটা পছন্দ। আর এই হচ্ছে ফ্রাইং প্যানটা, ফ্রাইং প্যানটাও কিন্তু বেশ বড় সড়ো। এই যে এই ক্যাম্পিং ল্যাম্পটা, এই ল্যাম্পটার আমাদের প্রথমে প্রাইস ছিল 1500 টাকা, এখন অফার এটার প্রাইস একটু কমেছে, 1250 টাকা চলছে। অনেকটা হারিকেন স্টাইলের, এটার আলোটাও কিন্তু একটু ওয়ার্ম লাইট হয়, যদি দেখাই, দারুণ একটা আইটেম। লুকিংটা খুবই সুন্দর। এটা আসলে অনেকে ক্যাম্পিং এর ক্ষেত্রে হলো অনেকে বাসা বাড়িতে ইউজ করে লুকিং এর জন্য। এটা চার্জার পোর্টও দেওয়া আছে এবং এটা হচ্ছে রিমুভেবল ব্যাটারিও দেওয়া আছে। এই ব্যাটারিগুলো বাইরে কিনতে পাওয়া যায়। অনেকে মাল্টিফুয়েল স্টোভটা খোঁজেন, কারণ এক এক সময় এক এক জায়গাতে আসলে অনেক কিছু পাওয়া যায় না। তো মাল্টিফুয়েলটা হলে যে কোনো একটা ফুয়েল দিয়ে আসলে আপনি এই আইটেমটি ইউজ করতে পারবেন। এটি আমরা এখন বিক্রি করছি এই সেটটি 5500 টাকায়। জি, এটা আসলে প্রাইস রেঞ্জ একটু ডিফার করে, কখনো বাড়ে, এই আর কি। এটা যে কোনো ফুল আপনারা ইউজ করতে পারবেন, এবং এটার কিন্তু একেবারে টিউটোরিয়াল ভিডিও আপনারা ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন, বা আমাদের ইনবক্সে জানালেও আমরা ভিডিওটি পাঠিয়ে দেবো এটা কিভাবে ইউজ করে। যথেষ্ট ভালো কোয়ালিটির একটি স্টোভ, বড় সড়ো পাতিল, এটার মধ্যে আপনারা দিয়ে রান্না বান্না করতে পারবেন। এটি এখন আমাদের কাছে 5500-এ পাচ্ছেন। পেট্রোল, ডিজেল, অকটেন, গ্যাসে যেভাবে ইউজ করতে চায় সেভাবে ইউজ করতে পারবেন। অনেকে ভালো কোয়ালিটির স্লিপ খোঁজেন স্পোর্টসের ক্ষেত্রে বা ট্রেকিং এর ক্ষেত্রেও। তো এই স্লিপগুলো আমরা বিক্রি করছি নিনজারটা 300 টাকা করে পিস। কিচেন লাইট, এটা আসলে একটা মাল্টি লাইট, চার্জার অ্যাডাপ্টারও দিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে মাল্টি কিচেন লাইটটি, আলো কিন্তু প্রচণ্ড বেশি হয়, মানে জিনিসটা ছোট কিন্তু এর আলো কিন্তু বেশ অনেকটা ছড়ায় এবং অনেকগুলো মোড আছে। এবং এই যে যদি দেখাই, এখানে আসলে আগুন জ্বালানোর ইয়ে আছে, এখানে হচ্ছে হেল্পফুল হয় এমন টুলসও এটার সাথে অ্যাড করা আছে। বেশ দারুণ একটি আইটেম, মাল্টি টুলস আইটেম। এটা আমরা এখন 800 টাকায় বিক্রি করছি। দুজনের যেই কুকিং সেট, এটাও আমাদের কাছে পাচ্ছে, আমরা এখন বিক্রি করছি 1450 টাকায়। 1-2 পার্সনের জন্য এই কুকিং সেটটি বেশ ভালো। যে ঢাকনা, এই যে ধোয়ার যে পাত্র, এখানে হচ্ছে একটি স্পুন এবং 2টি বাটি দেওয়া আছে। ফ্রাইং প্যানটা একটু ছোট সাইজের, আসলে একজন যদি দুজনের জন্য বেশ ভালো সাইজ। আর এই হচ্ছে মেইন যেই, এটা 1-2 জনের রাইসের জন্য বা যে কোনো জিনিস বানানোর জন্য পারফেক্ট একটি সাইজ। এই ক্যাম্পিং সেটটি, এটি আমরা বিক্রি করছি 2500 টাকায়। এটিতে হচ্ছে আবার অনেকে যারা চা খেতে পছন্দ করেন, যারা আসলে চা প্রেমীরা আছেন, তাদের জন্য কেটলি অ্যাড করা আছে। এটা হচ্ছে ঢাকনা, এখানেও হচ্ছে আপনারা 3টি বাটি পেয়ে যাবেন। এবং এই হচ্ছে কেটলিটা যদি আমি আপনাদেরকে দেখাই, দারুণ একটি কালার কম্বিনেশন কিন্তু কেটলিটার, যদি দেখাই 3-4 জনের জন্য পারফেক্ট সাইজ। এবং এই যে এখানে ফ্রাইং প্যানও দেওয়া আছে বেশ বড় সাইজের। মাল্টি হ্যামক পেয়ে যাবেন, এটার ক্যাপাসিটি হচ্ছে 180 কেজি। দুজনে ইউজ করা যায়, একজনের জন্য বেটার। এটা আমাদের কাছে এখন পেয়ে যাচ্ছেন 1200 টাকায়। সিঙ্গেল হ্যামকটা আমাদের হচ্ছে এখন আপাতত প্রোডাকশনে আসেনি, বাট আমরা বিক্রি করছি 700 টাকা। ওইটা মাঝে মাঝে অফার থাকে। ওইটা হচ্ছে 120 কেজি ক্যাপাসিটি। ওইটা জাস্ট আমাদের ইনবক্স করলেই হবে। সিঙ্গেল হ্যামক, নেক পিলোগুলো খুঁজেন বা ট্রাভেল পিলো, এই ধরনের ট্রাভেল পিলো হবে আমাদের কাছে ভালো কোয়ালিটির। এই যে এগুলো মেমোরি ফোমের এবং এটা ওয়াশেবল। অর্গানাইজার ব্যাগ আছে। এখানে হচ্ছে গ্যাজেট আইটেম ক্যারি করতে পারবেন আপনারা যারা ট্রাভেল। এইগুলোর প্রাইস হচ্ছে 450 টাকা, এটার প্রাইস হচ্ছে 400 টাকা, আর এটার প্রাইস 900 টাকা।
প্রাইসটা আসলে ভ্যারি করে মাঝে মধ্যে, কারণ কিছু ইম্পোর্টেড আইটেম থাকে, তো ওগুলো হচ্ছে ডলার রেটের সাথে কিছুটা ভ্যারি করে, কম বেশ হয়। হেডল্যাম্প আছে আমাদের কাছে, অনেকে হেডল্যাম্প খোঁজেন একটু বাজেটের মধ্যে, এটা 400 টাকা, রিচার্জেবল না, এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম। ট্র্যাকিং এর ক্ষেত্রে অনেকে হচ্ছে এই ধরনের রোপ খোঁজেন, আসলে এটা খুবই ভালো একটা আইটেম। এই যে এখানে টেপ স্টাইলের রোপ আছে, এটা বেশ ভালো লম্বা, ক্যাম্পিংয়ের জন্য খুবই ভালো। এটা 600 টাকা প্রাইস। অন্য ধরনেরও হেডল্যাম্প আছে, এগুলো 500-400 এরকম রেঞ্জের মধ্যে। এটা আমি একটু দেখাই জিনিসটা কেমন। এই যে এটার সাথে একটা টিপ দেওয়া থাকে, ওটা দিয়ে মাথায় পেতে নেওয়া। অনেক সময় অনেকে খোঁজেন প্রেয়ার ম্যাট গুলো আমরা রাখছি এখন শপে। আর ট্রাভেল, ট্র্যাকিং বা স্পোর্টস রিলেটেড সানগ্লাস খুঁজে থাকেন, এগুলো একেবারে সেট আকারে আছে। যাদের চোখের সমস্যা, যারা পাওয়ার ইউজ করেন, তারা হচ্ছে এক্সট্রা পাওয়ার অ্যাড করে নিতে পারবেন এই সেটটাতে। এই সেটটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এখানে সব কিছুই দেওয়া আছে পাওয়ার অ্যাড করার মতো। এই যে এক্সট্রা গগলস গুলো দেওয়া আছে, স্পোর্টস রিলেটেড ক্ষেত্রে আর কি যাদের প্রয়োজন হয়। এই যে এটা খুব চমৎকার একটি সিলিকন বোতল, এটা আসলে 200 থেকে 550 মিলিলিটার পর্যন্ত সাইজ হয়। এই যে এটা হচ্ছে কোলাপসেবল বা কম্প্যাক্ট, অনেকেই এটা আসলে ট্রাভেলের ক্ষেত্রে খোঁজেন, এটা আমাদের কাছে আছে। এটা আমাদের কাছে 800 টাকায় পেয়ে যাবেন। যারা একটু পাহাড়ে ট্রেকিং করতে যান, এই যে এই কোয়ালিটির সানগ্লাসগুলো, এগুলো 800 টাকা। এই সানগ্লাসগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে পোলারাইজড, এগুলো হচ্ছে 1200 টাকা। আমাদের কম্প্যাক্ট ব্যাগ ভার্সন 2 650 টাকা। এটা এবারে অনেকগুলো কালারে আছে, ইয়েলো, ব্ল্যাক, ব্লু, কম্প্যাক্ট সাইজ, অনেকেই খুঁজে থাকেন। এটা থার্মাল, এটা হচ্ছে 300 ml সাইজের। তো এটা হচ্ছে 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত গরম থাকে, মানে রেগুলার ইউজের ক্ষেত্রে ভালো। এটার প্রাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 650 টাকায়। কাছে নতুন একটি এয়ার পিলো এসছে, সে মুখে ফোলাতে চান না, যে মুখে ফোলাইতে আসলে অনেক সমস্যা হয়, তো সেই ক্ষেত্রে এই এয়ার পিলোটা হচ্ছে আপনারা হ্যান্ড পাম্প করেও ফোলাতে পারবেন এবং মুখেও ফোলাতে পারবেন। দুইটি অপশনই একটি এয়ার পিলোতে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস 650 টাকা। ফ্লাক্সগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে 800 ml। তো এই থার্মাল ফ্লাক্সটার মধ্যে আপনার পানি, কফি, যার যেটা পছন্দ, এগুলো প্রায় 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত গরম থাকে। এটার প্রাইস হচ্ছে 900 টাকা। ব্যান্ডেনা অনেকেই খুঁজে থাকেন, এটা খুবই উপকারী আসলে, অনেকে সাইক্লিং এর ক্ষেত্রে, বাইকিং এর ক্ষেত্রে, ট্রাভেল ট্রেকিং এর ক্ষেত্রে খুবই উপকারী, এবং এই ব্যান্ডেনাটা আপনারা অনেকভাবে ইউজ করতে পারবেন। এই ব্যান্ডেনাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন কয়েকটা কোয়ালিটিতে, 50 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত আমাদের ব্যান্ডেনা কালেকশন রয়েছে। আমাদের 15 লিটার ব্যাগ, এটা একটু হার্ড শেলের, অনেকে হার্ড শেল খুঁজে থাকেন। এটার প্রাইস রেঞ্জ হচ্ছে 1000 টাকা। যে সাইড ব্যাগ বা ক্রস ব্যাগ খুঁজে থাকেন, এই ক্রস ব্যাগগুলো আমাদের কাছে আছে, 3টি কালারে পেয়ে যাবেন। এটা আপনারা চাইলে ওয়েস্টেও ক্যারি করতে পারবেন এবং সাইডেও নিতে পারবেন স্লিং ব্যাগ হিসেবে। তো এটা আমাদের কাছে পাচ্ছেন 700 টাকা। এর মধ্যে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে, আমি যদি দেখাই, এবং ডিটেলিং খুবই ভালো, ফ্যাব্রিক্সও খুবই ভালো। এর মধ্যে আপনারা চাইলে পাসপোর্ট, মোবাইল, টাকা পয়সা, বিভিন্ন গ্যাজেট ক্যারি করতে পারবেন, বা অনেকে বিভিন্ন কাগজপত্র ক্যারি করেন, তো তাদের জন্য বেশ সুন্দর একটি আইটেম। আর আমাদের কাছে আপনারা ক্যারাবেনার পেয়ে যাবেন, অনেকে হচ্ছে ছোট ছোট কাজের জন্য ক্যারাবেনার খোঁজেন। এটা একটা ক্যারাবেনার আছে, এগুলো 150 টাকা। এটা একটু হার্ড প্লাস্টিকের। অনেকেই হচ্ছে নাইফ খোঁজেন, যে বেয়ার গ্রিলসের যে গার্বার নাইফটা, এটা হচ্ছে গ্রেড এ। এই নাইফটির 3 ইঞ্চ এবং 4 ইঞ্চ দুইটি সাইজে আমাদের কাছে আছে, একটা 1200 এবং একটা 1400 টাকা। এই যে ক্যাম্পিং এর ক্ষেত্রে বা ট্রাভেল ট্রেকিং এর ক্ষেত্রে অনেকে নাইফও কালেকশন করে, তাদের জন্য খুব ভালো একটি আইটেম। একটি সেন্সর হেডল্যাম্প আছে, অনেকে এই ধরনের আইটেমও খোঁজেন। এই হেডল্যাম্পগুলো আমরা বিক্রি করি 900 টাকা। এটাতে সেন্সর দেওয়া আছে, এই সেন্সরটি যদি চালু করেন, সেক্ষেত্রে এটি হচ্ছে হাতের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। দারুণ একটি জিনিস। কি হতে পারে, কি বলেন তো ভাই মিজান ভাই, এটা কি মনে হচ্ছে, জিনিসটা কি অ্যাকচুয়ালি? না, এই ছোট্ট জিনিসটা একটা ছাতা। সামনেই রেনি সিজন আসছে, অনেকেই হচ্ছে নতুন নতুন আইটেম খোঁজেন ভালো, তো তাদের জন্য আমরা এই পকেট ছাতাটা নিয়ে আসলাম। এটা আসলে এতটাই ছোট, এটা দেখে আসলে কেউ বলতে পারবে না যে এটা অ্যাকচুয়ালি একটা ছাতা। তো এই আইটেমটা আমরা নতুন এবারে নিয়ে এসেছি, যদি দেখেন খুবই কম্প্যাক্ট এবং একজনের জন্য বেশ ভালো সাইজের। এই যে আমি যদি দেখাই, বেশ বড় সড়ো সাইজই, একজনের জন্য পারফেক্ট। 4-5টা কালারে পেয়ে যাবেন। যা ইমার্জেন্সি কিট বক্স অনেকেই ট্রাভেলিং এর ক্ষেত্রে খুঁজে থাকেন। এর মধ্যে একত্রে অনেকগুলো আইটেম আছে। এই আইটেমগুলো 2500 টাকা প্রাইসে। এর মধ্যে কি কি পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটি ইমার্জেন্সি ব্ল্যাঙ্কেট পাচ্ছেন, এই যে এখানে আপনারা আরও অনেকগুলো গ্যাজেট আইটেম পাবেন। টর্চ আছে, তারপর হচ্ছে এই যে পেন আছে, এই পেনটি দিয়ে কিন্তু হচ্ছে গ্লাসও ভাঙা যায়, ওই স্টেম দেওয়া আছে। এছাড়া এই যে এখানে আপনারা বাঁশি পাবেন, এখানে হচ্ছে একটা নাইফ পাবেন, তারপর এখানে হচ্ছে একটা ব্লেড পাবেন, যে ব্লেডটা দিয়ে আসলে অনেকগুলো কাজ করা যায়। বেশ অনেকগুলো আইটেম একটা প্যাকেজে
এটা দারুণ একটা জিনিস, অনেকে খুঁজে পান না, এটা আমাদের কাছে আছে ইমার্জেন্সি কিট বক্স। যারা কোয়ালিটি নি সাপোর্ট খুঁজে থাকেন আমাদের কাছে আছে। এই কোয়ালিটিটি হচ্ছে 300 টাকায় পেয়ে যাবেন এবং এই কোয়ালিটিটি 600 টাকায় পেয়ে যাবেন। অ্যাজ অলওয়েজ একটু ভ্যারি করে, কখনো একটু কম বেশ হয়। এটা হচ্ছে সানগ্লাসের সাপোর্ট, এটা আসলে আপনার গলায় ঝুলিয়ে রাখতে পারবেন যে কোনো সানগ্লাস। এই আইটেমগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আউটডোর লাইট যাদের একটু বাজেট কম, এগুলো 300 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা ব্যাটারি সিস্টেম, 3টে ব্যাটারি দিলেই চলে। প্রফেশনাল এই ধরনের ক্যারাবানের খুঁজে থাকেন, এগুলো 1-2 জন মানুষের ওয়েট ক্যারি করতে পারে, বিলকের বেশ ভালো কোয়ালিটির, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। ব্ল্যাক ডায়মন্ড ব্র্যান্ডের বেশ ভালো কোয়ালিটির, এটার প্রাইস হচ্ছে, এটা একটু এক্সক্লুসিভ আইটেম, এটা 5500 টাকা, প্রিমিয়াম সেগমেন্ট আসলে। এটা একটি ক্যাম্পিং মাল্টি স্পুন, এই যে হ্যাঁ বেশ ভালো ফিচার আছে এর মধ্যে, এবং এটা কিন্তু স্টেনলেস স্টিল দ্বারা তৈরি। অনেকেই ক্যাম্পিংয়ের ক্ষেত্রে এই ধরনের পোর্টেবল ওয়াটার জাগগুলো খোঁজেন, এটা আমাদের কাছে আছে। এটা প্রায় 7.5 লিটার সাইজের, এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখাই, সিস্টেমটাও খুবই ভালো, এই নিচ দিয়েও পানি নেওয়ার সিস্টেম আছে, হ্যাঁ ট্যাপ সিস্টেম। এখানে যে আইটেমগুলো দেখা যাচ্ছে, এখানে বিভিন্ন উইন্ড ব্রেকার, জ্যাকেট, পোর্টেবল ব্যাগ, এই ধরনের আইটেমগুলো আছে। অনেকে এই ধরনের আউটডোর মগগুলো খোঁজেন, এগুলো অ্যালোয়ের, কোয়ালিটি বেশ ভালোই, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে রেড টেপের, এগুলো হচ্ছে ক্যাজুয়াল ইউজের, রেগুলার ইউজের জন্য খুবই ভালো শু, যারা হচ্ছে সকালে একটু হাঁটাহাঁটি বা একটু দৌড়ানোর জন্য নেন। এটা দিয়ে কিন্তু অনেকে হাফ ম্যারাথনও দেয়, এটা অনেকটা বাজেট একটা শু, মানে মাত্র 1500 টাকার শু দিয়ে হাফ ম্যারাথন। মেমোরি ফোম দেওয়া আছে সোলগুলোতে, যদি দেখেন ডিটেলিং বেশ ভালো, এবং এগুলো ওয়াশেবল, আপনারা চাইলে ওয়াশ করতে পারেন। এগুলো অনেকগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে, ভ্যারিয়েন্ট অনুযায়ী প্রাইস ভ্যারি করে, ওদের ইনবক্স করলে আমরা দেখিয়ে দিব। এছাড়া অনেকে যারা একটু রাইডিং বুট টাইপসের আইটেম খোঁজেন, এই যে ইন্টারসেপ্টর, এই ব্র্যান্ডের কিছু বুট আমাদের কাছে আছে, বেশ ভালো কোয়ালিটির, এগুলোর প্রাইস রেঞ্জ 2600 থেকে 2800 টাকার মধ্যে। এছাড়া যারা হচ্ছে একটু উইন্টার ট্রিপ দিতে চান বা এমন জায়গায় যেতে চান যেখানে আসলে ঠান্ডা বেশি বা বরফ, ওদের জন্য আমি সাজেস্ট করবো আমাদের এই ফিলা ব্র্যান্ডের এই ওয়াটারপ্রুফ শুটা। এটা খুব বাজেট রেঞ্জের মধ্যে দারুণ একটা শু, মাত্র 2350 টাকায় আপনি একটা ওয়াটারপ্রুফ শু পাচ্ছেন। এটার লংজিভিটিও অনেক বেশি, এবং এটার কিন্তু রিভিউ খুবই ভালো। আমাদের গ্রুপে যারা আছেন, 4 সিজনস বিডি হেল্প অ্যান্ড রিভিউ, ওই গ্রুপেও কিন্তু এটার অনেক রিভিউ দেওয়া আছে, রিভিউ দেখে নিতে পারবেন। সোলটাও কিন্তু খুবই ভালো, এটা আমরা দিচ্ছি 2350 টাকায়। বেশিরভাগ এই কালারটাই থাকে, ব্ল্যাকটা মাঝে মাঝে আসে। আরেকটা বাজেট শু হচ্ছে ক্রিবিট, এই শুটা মাত্র 1000 টাকায়, এটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ। অনেকে এটা এখন রেগুলার ইউজও করছেন, আবার সামনে বৃষ্টির দিনও আছে, যারা সংগ্রহ করতে চান আমাদের ইনবক্স করলেই হবে স্ক্রিনশট নিয়ে। এটাও আমাদের কাছে 2টি কালারে পেয়ে যাচ্ছেন, এই রেড কালার এবং হচ্ছে ব্ল্যাক কালারের। এটাতে একটু ইউনিক শু চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই যে হেই ডুড ব্র্যান্ডের এই শুগুলো, এগুলো কিন্তু একেবারেই ফুল এলাস্টিসিটি, আমি যদি দেখাই, মানে একেবারে রেগুলার ইউজের জন্য সবচেয়ে বেস্ট শু আমি বলতে পারি। এটা হচ্ছে 1000 টাকায়, এটা কোয়ালিটিও খুব ভালো, এবং এটা কিন্তু ব্রিদেবল, এটা চাইলেও আপনারা ওয়াশ করতে পারেন। যে ট্রেকিং চিন্তা ভাবনা করছেন, বর্ষায় ঝিরি বা ঝর্ণায় ঘুরতে যাবেন, তাদের জন্য এই স্যান্ডেলগুলো খুবই ভালো। এগুলো 1100 থেকে 1000 টাকা এই ধরনের প্লাস মাইনাস প্রাইস রেঞ্জ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের পেজে আমরা আপডেট দেই, সবসময় একটু খেয়াল রাখবেন, প্রতি সপ্তাহ 10 দিন পর পরে আমাদের হচ্ছে নতুন প্রোডাক্ট আসে, সেক্ষেত্রে আমাদের জানালেই হবে। আর আমাদের হটলাইন নাম্বারও দেওয়া আছে, আমাদের নাম্বারও দেওয়া আছে, ফোন করলেই হবে। আর আমাদের লোকেশনটা হচ্ছে একটা প্রাইম লোকেশনে, দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেটের অপোজিটে, রোড নাম্বার 11, হাউস নাম্বার 25, ব্লক এল। আর যারা মেরাদিয়া দিয়ে আসছেন তাদের জন্য হচ্ছে মেরাদিয়া রোড থেকে 12-এর যে শোরুমটা, তার ঠিক অপোজিট রোডেই আমাদের শোরুম। গুগলে 4 সিজন বিডি লিখলেই চলে আসবে। এছাড়া যদি দেখেন, এখানে আসলে আমাদের প্রচুর আইটেম আছে, আইটেম আসলে বলে শেষ করা যাবে না। আমাদের ট্রাভেলের A to Z আছে, এখানে কিন্তু জ্যাকেট আইটেম আছে, একেবারে হাফ ভেস্ট থেকে শুরু করে নর্মাল জ্যাকেট, এবং যারা মাইনাসের জন্য জ্যাকেট খুঁজে থাকেন সেই মাইনাসের জ্যাকেটও হবে, ইনার সেট হবে, থার্মাল হবে, প্যান্ট হবে, সব আইটেমই আছে। যাদের যেটা প্রয়োজন আপনারা শুধু আইটেমের নাম আমাদের বললেই হবে, আমরা বাকিটা আপনাদেরকে দেখিয়ে দিব। আসলে বিভিন্ন প্রাইস রেঞ্জ আছে, মোটামুটি 2000 থেকে শুরু করে 5000 রেঞ্জের মধ্যে অনেকগুলো জ্যাকেট আছে। এছাড়াও অনেক প্রোডাক্ট আছে, আমাদের পেজে একটু স্ক্রল করলে আসলে বুঝতে পারবে ভিউয়াররা যে আমাদের কি ধরনের প্রোডাক্ট আছে। আমাদের এখানে আসলে হিউজ কালেকশন আছে হচ্ছে প্যান্টের, এখানে হচ্ছে ফর্মাল কালেকশন আছে, যারা ফর্মাল বা সেমি ফর্মাল অফিসে পরার জন্য প্যান্ট খোঁজেন ভালো ফ্যাব্রিক্সের। এছাড়া ফর্মাল শার্টের কালেকশন আছে, আউটডোর শার্টের কালেকশন আছে, যারা একটু পাতলা ফ্যাব্রিক্সের, একটু যারা মানে অনেকে খোঁজে না যে ফ্যাব্রিক্সগুলো একটু ঘেমে গেলেও শুকিয়ে যায়, একটু কুইক ড্রাই ফ্যাব্রিক্সের, ওই ফ্যাব্রিক্সের শার্টও আমাদের কালেকশনে আছে। এছাড়া ভালো কিছু সিলেক্টিভ ডেনিম আমরা রাখি অল্প কিছু পরিমাণে, যাদের আসলে একটু ভালো ডেনিম পছন্দ, ওই ধরনের ডেনিমগুলো আমাদের কাছে হবে। এছাড়া আউটডোর প্যান্টের হিউজ কালেকশন, আপনারা শুধু আপনাদের ওয়েস্টের সাইজ বলবেন এবং আমরা আপনাদেরকে প্যান্টের ছবি দেখিয়ে দিব,
এবং বিভিন্ন প্রাইস রেঞ্জে আছে আমাদের, মোটামুটি 500 থেকে শুরু করে 1000, 1500, 2000 পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী প্রাইস রেঞ্জ আছে। আপনার হচ্ছে গরম বা শীতের টি শার্ট আইটেম পেয়ে যাবেন, ফুল স্লিভ, হাফ স্লিভ, এছাড়াও পোলো পেয়ে যাবেন। বলতে গেলে আসলে A to Z আইটেমে আছে আমাদের, আপনি শুধু আইটেমের নাম বলবেন, বাকিটা আমরা হাজির করে দেব। আমাদের শপে এসে ভিজিট করতে পারলে তো খুবই ভালো, সেক্ষেত্রে আপনারা দেখে জিনিসটা নিয়ে যেতে পারবেন।